নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমরা তৈরি করব হাঁসের মাংস। আরও একবার স্বাগত জানাই আমাদের চ্যানেল ফ্লেভারসে। তো চলুন এবারে শুরু করা যাক। গোটা হাঁস আমরা বাজার থেকে কিনে নিয়ে এসেছি। মাথা কেটে নিয়ে পালকগুলো ছাড়ানোর জন্য আমরা এখানে গরম জল ইউজ করছি। গরম জলে পালকগুলো বেশ নরম হয়ে গেছে, ছাড়িয়ে নিয়েছি অনেকটাই। ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে এবারে ভালো করে ধুয়ে নেব জলে। জল ঝরিয়ে এবার গোটা হাঁসটাকে ভালো করে আগুনে সেঁকে নেব, কারণ প্রচুর ছোট ছোট পালক থাকে যেগুলো তোলা কিন্তু সম্ভব নয়। ডানা এবং পাগুলোকে ভালো করে ছড়িয়ে ছড়িয়ে ভেতর থেকে সেঁকে নিতে হবে। হয়ে গেছে, এবার মাংস কেটে নেব। খুব সাবধানে করবেন যেন হাত না কেটে যায়, কারণ হাঁসের মাংসের হাড় আমরা কিন্তু স্কিন সমেত মাংসটাকে কাটছি। রান্নাটা কিন্তু স্কিন সমেতই হবে। কাটা হয়ে গেছে, আরও একবার ভালো করে ধুয়ে রেডি করে রেখেছি। এবারে ম্যারিনেশন করে নেব। 1 চামচ মতো নুন দিলাম, 1.5 চামচ মতো হলুদ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে 15 মিনিট মতো রেখে দেব। চলুন এবারে রান্না শুরু করি। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেব 2 চামচ মতো। অল্প তেলেই রান্না হবে, আমরা অল্প তেলেই রান্না করি। যতটা তেল কম খাওয়া যায় ততই ভালো স্বাস্থ্যের পক্ষে। একটা তেজপাতা দিয়ে দিলাম সামান্য গোটা জিরে, আর সাথে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, 2টো মতো বড় সাইজের পেঁয়াজ আমরা কেটে রেখেছিলাম। পেঁয়াজটা ভাজা হতে হতে আমরা মশলা করে নেব। আদা এবং রসুন দুটোকেই বাটার জন্য রেডি করেছি। শুকনো লঙ্কা ভেজে রাখা হয়েছে গোটা 6-7। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই হিসাবে কিন্তু আপনারা শুকনো লঙ্কা ব্যবহার করবেন, কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। আচ্ছা, পেঁয়াজটা একটু ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে আরও মিহি করে গ্রেট করে রেখেছিলাম কিছুটা পেঁয়াজ, সেই পেঁয়াজটা আমরা এবার দিয়ে দিলাম। দিয়ে আবার নেড়ে চেড়ে একটু সামান্য ভেজে নেব হালকা আছে। পেঁয়াজটা একটু রং চেঞ্জ হয়ে এসেছে, ব্রাউন হয়ে এসেছে। এবার আমরা দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। হালকা আছে মশলাটা একটু কষে নেব যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায় মশলা থেকে।
এবারে দিয়ে দেবো 1 চামচ মতো নুন এবং 1 চামচ মতো হলুদ গুঁড়ো। পরিমাণ বুঝে দেবেন, কারণ অলরেডি কিন্তু মাংস ম্যারিনেট করার জন্য আমরা এগুলো ব্যবহার করেছি। এবার দিয়ে দিলাম জিরে বাটা, এবারে দেব শুকনো লঙ্কা বাটা, এভাবেই হালকা আঁচে কষতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল বের হচ্ছে। দেখুন মশলা থেকে এবার তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা দিচ্ছি গ্রেটেড টমেটো, একটা বড় সাইজের টমেটো নিয়েছি। আরও কিছুক্ষণ মশলাটা কষে নেব। এবারে আমরা ম্যারিনেট করে রাখা মাংস এতে অ্যাড করছি। ভালো করে কষিয়ে রান্না করব, কারণ যত কষাবেন ততই কিন্তু খেতে টেস্ট হবে। ঢেকে ঢেকে অল্প আঁচে আস্তে আস্তে রান্না করব। মাংস জল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে আমরা আলু অ্যাড করছি। আজকে কিন্তু আমরা আলু ভাজিনি, কারণ মাংসটা যখন কষবো কষতে কষতে আলুটা সেদ্ধ হয়ে যাবে। এভাবেই ঢেকে ঢেকে 10 থেকে 15 মিনিট ভালো করে মাংস কিন্তু কষে নেব। এবারে পরিমাণ মতো গরম জল অ্যাড করছি। কষা মাংসটা এবারে প্রেসার কুকারে ঢেলে নিলাম। 4টে মতো সিটি মারতে হবে। হয়ে গেছে, প্রেসার কুকার থেকে নামিয়ে নিয়েছি। হাঁসের মাংস একটু সেদ্ধ হতে সময় নেয়। এবারে আমরা বাটা গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু জোরে আছে একটু ফুটিয়ে নেব। ব্যাস, তাহলেই আমাদের রেডি হয়ে যাবে হাঁসের মাংস। তো বন্ধুরা, আজকের রেসিপি আমাদের কমপ্লিট। হাঁসের মাংস তৈরি হয়ে গেছে। খুব সুন্দর একটি রেসিপি। আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করুন, এবং যখন তৈরি করবেন তখন গোটা হাঁস কিনে এনে কিন্তু তৈরি করবেন, তাতে কিন্তু স্বাদ অনেক বেশি হয়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট বক্সে জানাবেন, এবং এরকম সুন্দর সুন্দর রান্নার রেসিপি দেখতে হলে আমাদের সাথে অবশ্যই থাকবেন।
এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ধন্যবাদ, আজকের মতো বিদায়।